হ্যালো ভাই ও বোন, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জয়া বোনও অনেক ভালো আছি। আর হলো তোমাদেরকে আমার চ্যানেলে, জয়া ঘোষ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা শোনা ভাই ও বোন। জানো কালকে না আমি লাইফে আসতে পারি নাই, জানো অনেক দুঃখিত। কেননা তোমরা কালকে আমার জন্য ওয়েট করে বসেছিল অনেকগুলো ভাই বোন, তার জন্য খুব কষ্ট লাগছে। কেননা কালকে আমি আসতে পারিনি, আমার প্রচণ্ড পেটের ব্যথা ছিল, মানে শরীরটা এত খারাপ ছিল, মানে কি বলবো আর, মানে আমি কি বলবো আর, রাত্রেবেলা ভাতও খেতে পারি নাই, তাও হাজব্যান্ড জোর করে টেনে উঠে অল্প একটু ভাত খেয়েছি। তারপরে তো রাত্রে ওরকমই ঘুমাইছি ওষুধ টষুধ খেয়ে, মানে এখনও মানে কমেনি, তাও মানে আছেই, মানে ভালো লাগছে না মানে শরীরটা। তবুও তো আলসেমি করলে থাকলে তো চলবে না, যদি আমি আলসেমি করে শুয়ে থাকি যে আমার পেটের ব্যথা আমি এখন উঠবো না, তাহলে তো আমার শরীরটা আরও খারাপ করবে। তার জন্য কিন্তু আমার কিন্তু ওই এনার্জিটা ঠিকই আছে, কেননা আমি উঠেছি, উঠে সব কাজগুলো কমপ্লিট করেছি টুকটুক করে। তারপরে হলো কিন্তু আজকে আমি রুটি খাওয়া হয়নি, কেননা রুটি আমি আজকে মানে ইচ্ছাই করলো না যে রুটি খাবো। কালকে যে ভাইটা এসেছিলো মিষ্টি নিয়ে আসছিলো, বুন্দিয়া নিয়ে আসছিলো, ভুজিয়া নিয়ে আসছিলো, ওগুলোকে আমি বসে বসে খেয়েছি। একটা মিষ্টি খেয়েছি আর ভুজিয়া বুন্দিয়া খেয়েছি, আর কিচ্ছু খাইনি আজকে, কেননা রুটি আজকে খেতেই পারলাম না, ভালোই লাগতেছিল না আজকে। এই জন্য কিন্তু একটু শক্তিটা কম আছে না। ঠিক আছে, শক্তি দেখি তো আজকে গায়ে করতে পারি না, নাই শক্তি ছাড়া গায়ে করবো আজকে রুটি না খেয়ে। আর হলো, আর দেখো আমি এখন ছান টান করে পুরা লাল একটা ড্রেস পরেছি, রেড কালারের একটা ওড়না নিয়েছি, আর সেজে গুজে তোমাদের সামনে আসলাম। কিন্তু আমার কিন্তু শরীরটা কিন্তু খুব খারাপ, তবুও দেখো সেজে গুজে আসছি। বলো তো কেন? কালকে থেকে আজকে একটু পেটের ব্যথাটা কমেছে, তার জন্য আমি আবার আসতে পারছি। আর এখন তো যাব গরু ঘরে কাজ করতে, আর ঘরের কাজগুলো করেছি। আর দুপুরের রান্নার মধ্যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর গাছের লাউ পাতাটা আমি সিদ্ধ দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড লাউ পাতা সিদ্ধ খাইতে খুবই ভালোবাসে। মানে গাছের লাউ পাতা সিদ্ধ মানে দিলে না ওইটা সিদ্ধটা খেতে খুবই ভালো লাগে। আমি তো মানে খালি পাতাগুলো চেবিয়ে চেবিয়ে খাই, মানে সিদ্ধ পাতাগুলো লবণ টবণ ছাড়া, সেই ভালো লাগে আমার কাছে। আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে। আর কালকে যে মাছ আনছিল, মাছটা তো রান্না করা হয়নি, কেননা কালকে আমি আলু সিদ্ধ ডিম সিদ্ধ আমার হাজব্যান্ডই রান্না করেছিল। আর হলো তা রাত্রে তো রান্না করা হয়নি, আমার বাচ্চারা ওগুলোই খেয়েছে কালকে। আর আজকে ওগুলোকেই রান্না করবো মাছটা দিয়ে, আর লাউ আছে ঘরে, লাউ দিয়ে রান্না করবো, লাউ পাতা সিদ্ধ দিয়েছি। আর লাউর যে চোচাটা বার হবে, চোচাটা ভাজি করবো, ওই ভাজিটা আমার ছোটো ছেলেটা খুব ভালোবাসে, খুবই পছন্দ করে, সেজন্য এই কয়টা জিনিসে রান্না করব। আর আজকে আর আমি গরুর বিষয়ে কোনো কথা বলছি না, একদম ডাইরেক্ট গরুর ঘরে যাব এখন, যে গরুর কাউ মিল্কিংটা করবো, আর কিচ্ছু করবো না। কেননা আমার অনেকগুলো ভিডিও বানানো মানে বানাতে হবে, কেননা আমার যে নতুন নতুন ভাই বোন আছে, অনেক গরুর বিষয়ে কিছু জানে না, অনেক কিছু জানে না, তার জন্যই আমি ভিডিওগুলো বানাবো। কিন্তু আমার না শরীরটা খারাপের জন্য মানে বানাচ্ছি না। ঠিক আছে, কয়দিন থেকেই আমার শরীরটা খারাপ, কালকেও খুব খারাপ ছিল, কিন্তু তবুও জোর করে করে আমি মানে বুঝতে দেইনি। কিন্তু রাত্রেবেলা লাইফে আসতে পারলাম না, লাইফে না আসার জন্য তোমরা বুঝতে পারলে যে জয়া দিদি কেন লাইফে আসলো না, সেজন্য। আর আমার ভাই বোনগুলো যে আমাকে এত ভালোবাসে, ওরা যে আমাকে ওয়েট করে ওরা যে বসে থাকে, তার জন্য আমার খুবই মানে ভালো লাগছে কালকে। কারণ আমার অনেকগুলো ভাই বোন আছে আমার জন্য ওয়েট করে বসে থাকে যে দিদি ভাই আজকে লাইফে আসবে, দিদি ভাই 7:30টায় ভিডিও ছাড়বে। আমি তাদের নামগুলো আমার চ্যানেলে একদিন সবার নামগুলো আমি বলবো। বলবো কেন জানো, বলি নাই কেন এখনও বলছি না কেন, কারণ আমি প্লে বটনটা হাতে আসে নাই। আমাকে অলরেডি মেসেজ দিয়ে দিয়েছে, কয়টা নম্বর দেওয়া মানে নম্বর দেয় তো ওখান থেকে, প্লে বটনে যখন তুমি বলবে মানে তখন তোমাকে কয়টা নম্বর দিয়ে একটা মেসেজ পাঠায়। মেসেজটা আমাকে পাঠিয়েছে, আমি মেসেজটাতে সব কিছু আমার অ্যাড্রেস দিয়ে মোবাইল নাম্বার দিয়ে আমি সব দিয়েছি, ওকে করেছে, আমাকে দিবে প্লে বাটনটা। এখন কবে বা আসে, মানে আমার প্লে বাটনটা আসতেছে, এখন যে কবে আসবে আমার হাতে তখন আমি শান্তি পাবো। বিশ্বাস করো, জীবনে যখন ইউটিউব করবে না তোমরা, যখন হলো প্লে বাটনটা যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত তোমাদের ইউটিউব সফল হবে না, সফলতা পাবে না, যতই টাকা পয়সা পাও না কেন। কেননা ওই জিনিসটা হলো আসল সবার কাছে, আমার কাছে যেরকম তোমাদের কাছে ওরকম। কারণ ওই জিনিসটা যখন পাবে না, উফ কি ভালো লাগবে, কি শান্তি লাগবে। মানে আমি তো একদম প্লে বাটন পাওয়ার সাথে সাথে যে আমি একদম কি করব, মানে আমি কি ভাবতেই পারছি না যে আমি কোথায় থাকবো। মানে এখন আমাকে দিয়েছে মানে মেসেজ করে আমাকে, যে আমাকে দেবে, কিন্তু এখন আমার হাতে আসেনি, আস্তে আস্তে আমার প্লে বাটনটা এখন কবে আসবে জানি না। তোমরা দোয়া করো, তোমরা আশীর্বাদ করো যাতে আমার প্লে বাটনটা তাড়াতাড়ি পাই। প্লে বাটন পাওয়ার পরে তারপরে তোমাদের আমার চ্যানেলে তোমাদের কিছু কিছু ভাই বোনের নাম আমাকে বলতেই হবে। কেননা দেখো ওরা আমাকে সবসময় সাথ দিচ্ছে, ওরা আমাকে আমার ভিডিও ফুল ওয়াচ করছে, তাদের নামগুলো যদি আমি না বলি তাহলে কি হবে বলো? যাতে আমার সবগুলো ভাই বোন যাতে ওই ভাই বোনগুলোকে সবাইকে যাতে সাপোর্ট করে, কেননা ওই ভাই বোনগুলো যদি একদিন সাকসেস পায় আমি অনেক খুশি হব।
আমি সেই খুশি হব সেই। কেননা আমার ভাই বোনেরা যখন সাকসেস হবে তখন আমারও ফুর্তি লাগবে, যখন আমি সাকসেস হচ্ছি তখন আমার ভাই বোনেরা ফুর্তি করছে, আমার ভাই বোনেরা যখন সাকসেস হবে তখন আমারও ভালো লাগবে। বলো ভালো লাগবে না? সেজন্য এখন আমি নামগুলো বলছি না, প্লে বাটন পেলেই আমি তোমাদের নামগুলো বলবো, ঠিক আছে সোনা ভাই বোন? আর এখন আমি গরু ঘরে যাচ্ছি কাউ মিল্কিং করতে, কাউ মিল্কিং করবো। আর গরু ঘরে যদি টুকিটাকি কাজ থাকে একটু করবো, করে তারপরে আমি কাউ মিল্কিংটা করবো। তোমরা আমার ভিডিওটা পুরোটাই দেখো, দেখে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই বলবে যে আমার ভিডিওটা কেমন লাগলো। ঠিক আছে সোনা ভাই বোন, তাহলে আমি এখন চলে যাচ্ছি গরু ঘরে। কিন্তু শরীরটা খুব খারাপ, 3টা রুটি খাইনি, তাহলে তো শক্তিই পাবো না আজকে গরু ঘরে মানে কাউ মিল্কিং করতে। দেখি তো আজকে জয়ার মানে পরীক্ষা, যে জয়া পারে না নাই, না খেয়েও পারে না নাই। ঠিক আছে, আজকে ভাইয়ের, আমার যে সোনা ভাইটা আসছিল, সোনা ভাইটা এত ভালোবাসে, মিষ্টি নিয়ে আসছে, খাওয়ার জিনিস নিয়ে আসছে, ওগুলো খেয়েছি। ওই ভালোবাসার মিষ্টিগুলো যখন আমি খেয়েছি তখন কি আমার শরীরে শক্তি না থাকে পারে নাকি বলো তো? শক্তি অবশ্যই আছে। এখন আমি যাই তাহলে গরু ঘরে। আমার ঘর তালা দিয়ে দিলাম, কেননা আমি যখন গরু ঘরে যাই তখন ঘরটা তালা দিয়ে যেতে হয় আমাকে, কেন গরু ঘরটা অনেক দূর, তার জন্য ঘরটা তালা দিয়েছি। আর বালতি টালতিগুলো নিয়েছি, এই যে দেখো। এখন আমি চলে যাচ্ছি গরু গোয়ালে। আমার আর কি কাজ বলো, আমি খালি গরু ঘরে যাচ্ছি। আর গরুর জন্য দেখো আপেল আর কলা নিয়েছি, কেননা কালকে আনা হয়েছিল, কালকে তো দেওয়া হয়নি। দেখো কতগুলো ছাগল আসছে, দেখো কালকে তো গরুকে দেওয়া হয় নাই মানে কলাগুলো আর আপেলগুলোকে, তার জন্য দিয়ে আজকে নিয়ে যাচ্ছি। ওগুলোকে ওদেরকে দেবো না, আমাদের সুইটি না আমাকে মাথাটা শেষ করে ফেলবে, সেই মানে পাজি সুইটি যাওয়ার সাথে সাথে লাগাই দিবে যে আমাকে কলা টলা দেওয়া, তার জন্য নিয়ে যাচ্ছি ওদের জন্যে। আর জানো আমি এখানে আসলেই যে আশা দেখছি আমাকে ডেক বাজানো স্টার্ট করে দিয়েছে, এখন আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিতে হবে, পরে আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিয়ে দেবো। ঠিক আছে শোনো ভাই বোন, এসে পড়লাম। সুইটি দেখো তোমার জন্য কি এনেছি, কলা এনেছি, এখানে বসে বসে খাওয়াবো। হ্যাঁ তুমি কলা খাবে না? না দেখেছো আমাদের সুইটি কলা খাচ্ছে, ও খাবেই কলা, কলা যদি না দেয় না ওরা আরো হয়ে যায়। আর রেখে দিচ্ছি, দেখো আপেল খাবে। ও বাবা হাতে কামড় দিয়ে দিয়েছে, আপেলটা খেয়েছে। আমি এখন এই গরুটাকে দুনি করব, আমাদের রাজা বাবুকে দুনি করবো। রাজা বাবু আপেল খেয়েছ? রাজা বাবু ও বাবা রে, ওই দেখো, দেখছো আমার হাত পেয়েছে না, বা বাস বাস বাস, দেখেছো ও চাটাচাটি স্টার্ট হয়ে গেল। ও রাজার সামনে আসলে আমাকে চাপতে থাকবে। ওদের ভালোবাসা তো জিব্বা দিয়ে না বলো, ওদের ভালোবাসাগুলো জিব্বা দিয়ে হয়, আর ওদের ভালোবাসাগুলো একদম অরিজিনাল ভালোবাসা, কোনো ডুপ্লিকেট না, দেখেছো? রাজা আমি এখন তোমাকে দুনি করব, ঠিক আছে? তোমাকে দুনি করব আমি এখন। বোন এখন আমি জল দিয়ে বাটগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কেননা পরিষ্কার করে না ধুলে গাখিরে নোংরা পড়বে আর বাটে ইনফেকশন হওয়ার ভয় থাকে, সেই জন্য বাটগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তোমরা ধুয়ে নিবে। ধোয়া হয়ে গেল আমার। সেতে তেল এনেছি, তেলটা এখন আমি মালিশ করব বাটে। দেখো ভালো করে তেলটা লাগিয়ে নিলাম, লাগিয়ে নিলে গায়ে দুনি করতে অনেকটা সুবিধা হয় আমার। দেখো আমি এখন স্টার্ট করছি। আজকে আমি রুটি খেয়ে আসি নাই, তো দেখি ভালো করে গায়ে দুনি করতে পারি না নাই। এরাও মারো। একটু গাখীর খেয়ে নেই, তাহলে শক্তি হবে। আচ্ছা গাখীর যে খেতে পারবে না তার অনেক শক্তি হয়।
আমি মেশিনের মতন গাইডেনি করছি, হাতে পুরো স্পিড বাড়িয়ে দিয়েছি। চাবিটা বেঁধে নিচ্ছি না, চাবিটা খালি কটকট করছে। দেখো ভাই বোন, আমার কাউ মিল্কিং করা হয়ে গেল। আর কতটুকু গাখীর তৈরি করলাম তোমাদের সামনে দেখাচ্ছি। তোমরা দেখো আমি কতটুকু গাখীর তৈরি করলাম, প্রায় 1 বালতি গাখীর তৈরি করলাম একটা গায়ের। ঠিক আছে সোনা ভাই বোন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নতুন ভাই বোন হলে আমাকে সাবস্ক্রাইব করে আমাকে বোন করে নিও সোনা ভাই বোন। ঠিক আছে, তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি।